আসসালামু আলাইকুম। আজকে আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে গার্মেন্টস সেক্টরে আমরা অনেকে অনেকে অনেক দীর্ঘদিন যাবত গার্মেন্টস সেক্টরে চাকরি করে। কেউ আছে 10 বছর 15 বছর চাকরি করতেছে, সেখানে দেখা গেছে উনি নন প্রোডাকশন ডিপার্টমেন্ট হওয়াতে গার্মেন্টসে কী মেশিন কত ধরনের মেশিন আছে তারা শুধু এটুকু জানে যে গার্মেন্টসে প্রোডাক্টস তৈরি হয়, সেলাই হয়। একটা প্রোডাক্ট সেলাই করতে কত ধরনের মেশিন লাগে, অর্থাৎ গার্মেন্টসে যারা চাকরি করেন, অর্থাৎ যারা সাপোজ কমার্শিয়াল ডিপার্টমেন্ট আছেন, তারপর আপনার HR ডিপার্টমেন্ট আছেন, তারপর মনে করেন অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট আছেন, বিভিন্ন ডিপার্টমেন্ট আছেন যেগুলো যথাযথ প্রোডাকশন রিলেটেড নয়, তাদের জানার কথা নয়, সেটা ওগুলো তাদের বিষয়ও না। কিন্তু অনেক দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে যারা অনেক মার্চেন্ডাইজারও আছেন, যারা অনেক সময় তারা মেশিন সম্বন্ধে তাদের মানে বেসিক্যালি যে একটা আইডিয়া থাকার কথা, তারা অনেক সময় অনেক মার্চেন্ডাইজার যারা অনেক দিন চাকরি করার পরেও তারা মেশিনের সম্বন্ধে কোনটা কোন মেশিন সেটা জানেন না। তো আজকে তাদের জন্য একটা সুবিধা হচ্ছে যে আমি আপনাদের জন্য একটা জিনিস শেয়ার করতে চাচ্ছি, সেই গার্মেন্টস সেক্টরে কত ধরনের মেশিন আছে, মেশিনের নামগুলো প্রাইমারি লেভেলে বলতে চাচ্ছি। আপনি একটু ভিডিওতে শুনলে মেশিনের নামগুলো ছবি আকারে আমি পরবর্তীতে আপনাদেরকে মেশিনের ছবিগুলো, অর্থাৎ মেশিনের সেলাইয়ের ছবিগুলো শেয়ার করবো, কোনটা কী মেশিনের সেলাই। যেমন আপনি এখানে সিঙ্গেল নিডল যেটা আমরা বলি, প্লেন মেশিন যেটা বলা হয়, যেটা আমরা টেলারের দোকানে কাজ করা হয়, এটাকে গার্মেন্টসের ভাষায় প্লেন মেশিন বলা হয়। তারপর হচ্ছে যে ওভারলক, যেটা 3 সুতা দিয়ে আপনার ওভারলক হয়। তারপরে 4 থ্রেড, একই মেশিন ওভারলক 4 থ্রেড, 4টা সুতা দিয়ে এটাকে অ্যাডজাস্ট করা হয়, দুটো লুবার দুটো নিডল, ওটা হচ্ছে 4 থ্রেড। তারপর হচ্ছে যে ফ্ল্যাট লক হচ্ছে যে আপনার দুটো নিডল একটা লুপার, 3 নিডল 3টা সুতা, এটা ফ্ল্যাট লক। তারপর ফ্ল্যাট লকের মধ্যে আপনার হচ্ছে যে 5 থ্রেড ফ্ল্যাট লক আছে, এটা হচ্ছে যে 3 নিডল থাকে, দুটো লুপার থাকে, জিগজ্যাগ হয়, 5 থ্রেড। তারপরে পিট অফ দ্য আর্ম, তারপর হচ্ছে যে আপনার এই জিগজ্যাগ 1 স্টেপ 3 স্টেপ মেশিনগুলা। তারপর হচ্ছে যে আপনার এই রিপ কাটার মেশিন, যেটা আপনি বাইন্ডিংয়ের মধ্যে যেই নেক বাইন্ডিংয়ের মধ্যে যে রিপ কাটিংটা হয়, ওটা হচ্ছে রিপ কাটার মেশিন, কাপড়কে লাইন করে কেটে, ওটা হচ্ছে রিপ কাটার মেশিন। তারপর হচ্ছে যে আপনার লেভেলিংয়ের জন্য হিট সিল আছে, হিট সিল মেশিন, হিট ট্রান্সফার মেশিন। তারপরে একটা থ্রেড সুতা একটা থেকে আরেকটা সুতা রিকন করার জন্য রিকন মেশিন আছে। তারপর সেখানে আপনি দেখেন এই কাটিং মেশিন আছে, যেখানে কাটিং করা হয় কাটিং মেশিন আছে। তারপর এখানে আবার আপনার আছে প্যাটার্ন কাটার মেশিন আছেন, বড় অনেক এটা আছে। তারপর আবার কাটিং সেকশানে KM মেশিন আছে, কাটিং মেশিন আছে। তারপর অটো সিস্টেম, বিশাল একটা জগৎ, যেখানে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি, একটা মালিক যখন একটা ইন্ডাস্ট্রি করে, এখানে তাদের অনেক শ্রমে ঘামে তৈরি করা এই ইন্ডাস্ট্রির মধ্যে একটা প্রোডাক্ট তৈরি করা গার্মেন্টস শিল্প, আমরা বলতেছি গার্মেন্টস শিল্প, এটা একটা বিশাল জায়গা। যে এই সেক্টরে যারা চাকরিতে ঢুকান নাই বা যারা এই সেক্টর সম্বন্ধে যারা ধারণা নেই বা ঢুকান নাই, জানেন না, তারা হয়তো বলতে পারেন যে তুচ্ছভাবে বলতে পারেন যে গার্মেন্টস সেক্টরে কী এমন একটা জিনিস। আপনি জানেন না, একটা মেশিনের দাম শুনলে আপনার কপালে চোখ উঠে যাবে। এরকম মেশিন, এরকম একটা জিনিসের দাম শুনলে আপনার গার্মেন্টস সেক্টর বিশাল একটা জগৎ, এখানে বিশাল ইনভেস্টের ব্যাপার আছে। এটা যে কেউ চাইলেই তো গার্মেন্টস ব্যবসা করতে পারে না। দেখুন এখানে গার্মেন্টস যারা মালিকরা, যারা এটা এতদিন পর্যন্ত গার্মেন্টসের ব্যবসা করে ওনারা শ্রম দিয়ে বিশাল, এই যে কোনো কোম্পানিতে 15,000, কোনো কোম্পানিতে 20,000 30,000 শ্রমিক কাজ করতেছে, এগুলো একদিনে হয় নাই, এগুলো বিশাল সময় লাগছে। আর মূলত আমার বেসিক্যালি কথা হচ্ছে যে আপনাদের যারা এই মেশিন জানেন না, অনেকে মেশিন সম্বন্ধে ধারণা নাই, তাদেরকে বললাম এখানে এই সেলাইয়ের জগতে, সেলাই মেশিনে বিশাল মেশিন আছে, যেগুলো অনেকগুলো স্টিচ আমরা দেখি নাই। সাপোজ ডেকোরেটিভ স্টিচ, তারপরে আপনি ফিকট স্টিচ, তারপরে আপনার নাম শুনবেন, এগুলো ফিজিক্যালি না দেখলে বুঝতে পারবেন না যে কোন মেশিনের কী কাজ। ঠিক আছে, আজকে এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে যে আপনাদের নতুন যারা
একেবারেই গার্মেন্টস সম্বন্ধে আইডিয়া নেই, তাদের জন্য এই মেশিন শেয়ার করলাম। ভবিষ্যতে আপনাদেরকে ফিজিক্যালি মেশিনের সেলাই সহ ভিডিও সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব, এই আর কি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক বা শেয়ার বা ফলো দিয়ে পাশে থাকবেন, এই হচ্ছে কথা। ওকে, আসসালামু আলাইকুম।